গুড মর্নিং, ওয়েলকাম টু সঞ্চিতাস লাইফস্টাইল অ্যান্ড ওয়েলকাম টু আ নিউ ব্লগ। এখন বাজে ওই 7:30 মতো। প্রতিদিনকার মতো আমিও ছাদে চলে এসেছি। কয়েকদিন ধরে জানেন তো একটা দুটো করে শিউলি ফুল ফুটছিল আমার এই শিউলি গাছটা। বলছিলাম না গাছটায় কুড়ি এসেছে, কিন্তু ফুল ফুটছিল না। তো কয়েকটা দিন ধরে দেখছি একটা দুটো ফুল ফুটছে। এই যে দেখুন নিচে কয়েকটা ফুল পড়েওছে, কিন্তু ফুলের সাইজগুলো বেশ ছোট ছোট, এবারে বড় বড় ফুল হয়নি। তা ভাবলাম যে যাই একটু ছাদে গিয়ে আপনাদেরকেও আজকের এই ভিডিওতে শিউলি ফুলগুলো একটু দেখাই। এই আশেপাশে যে গাছগুলো আছে একটা দুটো ফুল পড়েছে এখানে। গাছেও একটা দুটো ফুল আছে, দুটো টগরও ফুটেছে, তুলে নি। এখন জানেন তো সকালের দিকটা ঘুম থেকে উঠে যখন জানলাগুলো খুলি বেশ ঠান্ডা একটা হাওয়া দেয়। সন্ধ্যের পরও দেখি বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মানে শীতটা আস্তে আস্তে আসছে। এই গাছটাতে এখনো ফুল ফোটেনি, তবে একটা দুটো কুড়ি এসেছে। কুড়িগুলোর এবার ফুটবে, একদিন দুদিনের মধ্যেই ফুলগুলো ফুটবে। আজ আর গাছে কোনো জবা ফুল ফোটেনি। এই দেখুন কয়েকদিন আগে এই গাছটা বসানো হয়েছে, এই গাছটাতেও বেশ কুড়ি এসে গেছে, দেখেছেন? ভালো লাগে না নিজের হাতে তৈরি গাছে যখন ফুলের কুড়ি আসে বা প্রথম ফুল ফোটে, বেশ ভালো লাগে। এই গাছটা দেখুন, এটা না আমি একদিন নার্সারিতে গিয়েছিলাম, তো পাশের একজনের বাড়িতে দেখলাম এই ফুলের গাছটা হয়ে আছে। আপনারা রাস্তাঘাটেও কখনো কখনো এই গাছটা দেখে থাকবেন হয়তো। তো ওই পাশের বাড়ির আন্টিকে যখন বললাম যে আন্টি আমাকে একটা এই গাছের ডাল দেবে, তো আন্টি তখন একটা ডাল দিয়েছিল, ছোট্ট একটা গাছের ডাল। তো সেখান থেকে এত বেশ বড় হয়েছে, অনেক ফুল ফুটেছে, গাছটা নিচের দিকেও খানিকটা ঝুলে গেছে। তবে আমি ফোন নিয়ে সেই ফটোগুলো তুলতে গেলে আমার ফোনটা হাত থেকে পড়ে যাবে, এটা একেবারে নিশ্চিত। আর এই যে অ্যালামন্ডা গাছ, আমার অ্যালামন্ডা গাছেও বেশ কিছু ফুল ফুটেছে। চলুন কথা বলতে বলতে বেশ সময়টাও হয়ে গেল। এবার তো রান্নাটা বসিয়ে ফেলতে হবে, ও অফিস যাবে, ছোটটাও স্কুল যাবে। তো আজকে ভেবেছি লাঞ্চে বানাবো ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল আর কচুরলতি। বাইরেটা দেখেছেন বেশ ভালো লাগছে না? কি সুন্দর, আকাশটা পরিষ্কার ঝকঝক করছে, একটু হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা। গতকাল আসলে আমার মায়ের জন্মদিন ছিল, তো ভাই কালকে রাত্রেবেলা বিকেলবেলা ফোন করে বলল, দিদি ভাই কিছু রান্না টান্না করিস না, সমস্ত রান্না আমি দিয়ে আসবো। তো আমি ভাবলাম ঠিক আছে তাই হবে। তো কালকেও চিকেন, প্লেন ভাত, পোলাও আর কেক, মিষ্টি সমস্ত কিছু দিয়ে গিয়েছিল। সেই জন্য কাল রাতে আর সেভাবে রান্না করা হয়নি। তো রিচ খাবার যেহেতু কাল রাতে খাওয়া হয়েছে, যার জন্য ভাবলাম আজ সকালটা একদম হালকা ফুলকা মাছের ঝোল দিয়েই করে ফেলি। চলুন তবে আজকে রান্নাটা এবার সেরে ফেলি। এই যে ভেটকি মাছটা, ছোট ছোট ভেটকি। তো এই ভেটকি মাছটা না ও ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসে। তো আমি ভাবলাম যে এই ভেটকিটা দিয়ে আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করি। কালকেই নিয়ে এসেছিল ভেটকি মাছটা। আর এই যে ফুলকপিটা কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর আলুটা ভালো করে ধুয়ে এই যে দেখতে পাচ্ছেন একটু ফোর্ক দিয়ে ফুটো করে রেখেছি। আলুটা আমি এক্ষুনি মাইক্রোওয়েভে সেদ্ধ করতে দিয়ে দেবো। কড়াইটাও গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। তেলটা গরম হতে থাক ওদিকে, ততক্ষণ আমি মাইক্রোওয়েভে আলুটা সেদ্ধ করতে দিই। হ্যাঁ, একটা কথা এখানে বলে রাখি, এই যে মাইক্রোওয়েভে আলুটা সেদ্ধ করা, এটা কিন্তু আমি শিখেছি এখনকার মোস্ট পপুলার যে ইউটিউবার আমাদের মহুয়াদি, প্রবাসী ঘরকন্যা মহুয়াদির কাছ থেকে। মাইক্রোওয়েভ অপশনে গিয়ে জাস্ট 3 মিনিট, 5 মিনিট দিয়ে দিই, কারণ আজকে আলুর সাইজগুলো একটু বড়। আগের দিন 3 মিনিটে খুব একটা আলুটা সেদ্ধ হয়নি। তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দিই।
কড়াইতে দিয়ে দিলাম একটু জিরে আর একটু শুকনো লঙ্কা। ফুলকপিগুলো একটু ভেজে নিই। ফুলকপিগুলো একটু ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিলেই মাছের ঝোলটা হয়ে যাবে। চটজলদি রান্না হয়ে যায়, আলুটা যদি সেদ্ধ করে নেওয়া থাকে। ফুলকপিটা ভাজা ততক্ষণে দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে। বাহ, দেখি খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলুটা। এই দেখুন, দেখেছেন কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা ভাজা প্রায় হয়ে এসছে, আর একটুখানি ভাজা হলেই হয়ে যাবে। ফুলকপিটা ভাজা হতে হতে আমি ততক্ষণ মাছের জন্য মশলাটা রেডি করে নেব। এখানে আমি আদা আর জিরে বাটা নিয়েছি, তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো আর দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো। ওই ধরুন হাফ চামচ মতো। এবার মশলাগুলোকে সব একসাথে মিশিয়ে নিই। এবার আন্দাজ মতো নুনটাও দিয়ে দিই। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিলে ফুলকপিটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু একটু তাড়া আছে, সেই জন্য ফুলকপিটা আর এই কষানো ফুলকপিটাও একটু মাইক্রোওয়েভ করে নিই, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। ফুলকপিটা মশলা টশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে এটা একটু মাইক্রোওয়েভ করে নিই 5 মিনিটের জন্য, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপিটা মাইক্রোওয়েভ করে নেওয়ার পর মাঝে 2-3 মিনিটের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারলাম। অ্যাকচুয়ালি ওর খুব তারা, মানে অফিস বেরোবে তো। ফুলকপিটা আমি মাইক্রোওয়েভ থেকে বের করে নিয়ে দেখো কড়াইতে দিয়েছি, দিয়ে এবার জল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে সেদ্ধ করে নিলেই, জাস্ট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এটাও ফুটে গেছে, ব্যাস একদম রেডি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। ব্যাস মাছের ঝোল একদম রেডি। আসলে ওর জন্য তখন 2টো মাছ দিয়ে ঝোলটা ফুটিয়ে দিয়েছিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে দিই। এই মাছগুলো বড়ই ছোট ছোট ছিল। হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আজকের ঝোলটা আপনাদের, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। উফ, সকাল থেকে যেন একটা যুদ্ধ, একটা ঝড় হয়ে গেল। যতক্ষণ না এরা অফিস বেরোচ্ছে, যেটা স্কুল বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো শান্তি নেই। এই রান্না ঠান্না সমস্ত কিছু
কিছু সেরে একজনকে অফিসে একজনকে স্কুল পাঠিয়ে এবার একটু শান্তি করে বসে 1 কাপ চা খাবো। তো দুধ চাটা আমি সাধারণত অ্যাভয়েড করি, বাট আজকে না আমার গলাটা এত ব্যথা করছে আর দেখছি মাথাটাও একটু ব্যথা করছে, তার জন্য ভাবলাম আদা দিয়ে আর একটু বেশ কড়া করে দুধ চা খাওয়া যায়। তো আমার যে দিদি হেল্প করে আমাকে, দিদিকে বললাম দিদি আমাকে 1 কাপ চা বানিয়ে দাও তো। দিদি বেশ সুন্দর করে 1 কাপ চা বানিয়ে দিল। এরপর চারিদিকের আরও যা টুকটাক কাজ আছে, ঘর পরিষ্কার করা, ঘর টরগুলো গোছানো, এই সমস্ত কাজগুলোই এবার চলবে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আর যারা নতুন আমার ব্লগটা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটাকে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ, সবাই ভীষণ ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী আরও একটা ব্লগসে।